কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? তুমি ভাইরে পৃথিবীতে আসিলে যখন, তখন তোমার মোল্লাদেরকেই হলো প্রয়োজন, কথা ঠিক কিনা? আবার যখন তোমার আসিবে মরণ, তখন তোমার মোল্লাদেরকেই হবে প্রয়োজন, কথা ঠিক কিনা? তবে কেন করছো আজি মোল্লার প্রতিবাদ, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? তুই যখন মারা যাবি তখন তোর জানাজা আলেমরা না থাকিলে হয়ে যাবে কাজা, কথা ঠিক কিনা? তোর কাফন কে পড়াবে, কে দিবে তোর দাফন? মোল্লারা না থাকিলে হবে না সঠিকভাবে তোর দাফন, কথা ঠিক কিনা? আলেমদের সাথে তুমি, কুরআনওয়ালার সাথে তুমি করছো অপরাধ, কথা ঠিক কিনা? ঘুমাই গেছেন আপনারা? জোরে বলেন, কথা ঠিক কিনা? তোকে মোল্লা শিখালো কে আল্লাহ কে রাসূল, আজ মোল্লার কিছু হইলে ধরো কেন তাতে ভুল, কথা ঠিক কিনা? এমন লোক আছে না নাই? আমাদের দোষের কোনো অভাব আছে নি? চলতে দোষ, ফিরতে দোষ, বসতে দোষ, উঠতে দোষ, দোষের কোনো সীমা আছে নি? হুজুর জুমার নামাজ পড়াইছে, হুজুর জুমার নামাজ পড়ায় দাওয়াতে যাবে কিন্তু মসজিদে তালিম করতে হয়, ওই দিকে বাড়িতে দাওয়াত দিছে, বাড়িতে অনেক মানুষ দোয়া করার জন্য বসে রয়েছে, মসজিদের হুজুর যাবে, যাই একটু দোয়া করবে, এরপরে মানুষ খানা পিনা করবে আর কি। তো হুজুর তো তালিম করতে করতে একটু দেরি হয়ে গেছে, মসজিদ বাইরে হইয়া দ্রুত হাঁটতেছে ওই বাড়িতে যাওয়ার জন্য আর কি মনে করেন। তো একজন আর একজনরে কয়, দেখ হুজুরের এমন খিদা লাগছে আজকে, এমন ঠেলা দি বোঝাইয়া, আছে না নাই? ভাষা বুঝেন আমার? আবার দাওয়াত খাইয়া একটা পান মুখে দিয়া এখন তার জরুরত নাই, মুসল্লিদের সাথে দুই চারজনের সাথে গল্প করতে করতে হাইটা হাইটা মসজিদের দিকে আস্তে আস্তে আসতেছে, একজন আরেকজনরা কয়ে, দেখ এমন খাওয়া দিছে হাঁটতে পারে না, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এই জন্য আমি বললাম, তোকে মোল্লা শিখালো কে আল্লাহ কে রাসূল, আজ মোল্লার কিছু হইলে ধরো কেন তাতে ভুল, কথা ঠিক কিনা? আলেমদের সাথে তুমি করছো অপরাধ, কেন বলছো জঙ্গিবাদ, কেন বলছো মৌলবাদ? যাই হোক বন্ধুরা, আমার ভাইরা আমার, আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাচ্ছিলাম একটু মনোযোগ দিয়ে শুনেন, এই কুরআনুল কারীমের শিক্ষা বড় দামি জিনিস, এই কুরআন বড়ই দামি জিনিস। বিষয়টা আরো সুন্দর করে বুঝবার জন্য আপনাদেরকে সংক্ষিপ্ত একটা ঘটনা শোনাইয়া দিই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله لا خالق إلا الله ولا مالك إلا الله ولا محي إلا الله ولا مميت إلا الله ولا رازق إلا الله ونشهد أن سيدنا وسندنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا وقمرا منيرا أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم كتاب أنزلناه إليك لتخرج الناس من الظلمات إلى النور قال رسول الله صلى الله عليه وسلم تبرك بالقرآن تبرك بالقرآن فإنه كلام الله
فإنه كلام الله وخرج عنه. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولا میرا آقا میرا رحمت کا نبی ہے مولا میرا آقا میرا رحمت کا نبی ہے سرکار مدینہ ہے و ماہ عربی ہے زلفت میں ملی کس کو وعالی نصبی ہے تو فخر رسول حاشمی و مطلبی ہے اے شاہان جہاں سب ہے تیرے دل کی سوالی وہ دل نہیں جو دل ہو تیرے عشق سے خالی وہ دل نہیں جو دل ہو تیرے عشق سے خالی جب تجھ سے وطائف کے شریروں نے جفا کی اس جور جفا ہی کے عوض تو نے دعا کی درود شریف پڑھی اللہم صلی علی محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد شوق آتش سے طرفتا ہوں صدمہ بے قرار شوق آتش سے طرفتا ہوں صدمہ بے قرار حاضری شہر مدینہ کب نصیبے ہو مجھے شبے بولن آمین دعا ہوچھے بھائی ایک تا دعا جو دی قبول ہویا جائے بڑوئی خوش نصیبے جن شبے آمین بولتے راضی آسی تو انشاءاللہ گھومائی پرسن اپنا را رات تو اگر اٹھا بیجے گیس تو جائی ہو جو دی نا گھومائیا تھا کن تلیک تو زوری شوری آواز کرا جبے نا انشاءاللہ شب ایک تو آواز دی آمین بولو گمبد خزرہ دکھا دے روزہ اطہر مجھے درمیان قبر و ممبر گر گرانے دے مجھے بولن آمین روزہ اقدس دکھا کر روزہ اقدس دکھا کر عشق میں دیوانہ ور مثل ابوبکر عمر عثمان علی یا رب مجھے زورے بولن آمین او مقامات مبارک ہی زیارت ہو نصیب جس میں رحمت بے شمارا دیکھنے کو دے مجھے بولن آمین حاجیاں سب دیکھتے ہیں راہ میں گارے ہی راہ حاجیاں سب دیکھتے ہیں راہ میں گارے ہی راہ جس میں حضرت مصطفیٰ چھپ کر بلاتے تھے تجھے بولن آمین کھانا یہ کعبہ کو پوچھو طلبیہ کہتے ہوئے اجتراب حضر عصود سے مشرد کر مجھے بولن آمین قولو سبحانک لا علم لنا الا ما علمتنا انکا انت العلیم الحکیم الحمدللہ مدھم گھومیر خیل حضرت عمر بن خطاب رضی اللہ تعالی عنہ نورانی مدرسہ او علاقہ باشی او پروباشی بھائی دیر جوتھو ادھگے آج کے ری دوی دن بے پی برشیک اسلامی مہا شمیلون او شاندار قرآن محفیل ار شمانی تو سرد بھاجن شبابوتی آج کے ری محفیل ار آرو امنتری تا حضرت علماء کرام امر بابر بوشیر مروب بیان عظام و امر دندار ایمان دار پران پیو جبک بھائی را پردار ارالی شمانی تا ماب دونی را و امر اوتی آدور ار سٹو سٹو بھائیو بندورا اللہ پاک رب العالمین ار دربار امرا شکر گزر ہوئی
যে মহান আল্লাহ তাআলা আমাদেরকে অত্যন্ত দয়া করে মায়া করে মহব্বত করে আর ভালোবেসে আমাদেরকে সুস্থ রেখে আজকের এই মাহফিলে আয়েশা বসার তৌফিক দান করেছেন এজন্য মহান মালিকের দরবারে আমরা শুকরিয়া আদায় করি সকলেই পড়ি আলহামদুলিল্লাহ সাধারণত বয়ানের স্টেজে বসে খুতবা পড়ার আগে পড়ে আমি এদিক সেদিক কোনো কথা বলি না তো আজকে দুইটা কথা বলি নাম্বার ওয়ান যেটা সেটা হলো আমি আগে খেয়াল করি না এই বিষয়টা মাহফিলের যে হ্যান্ডবিল এখানে অনেক হযরত ওলামায়ে কেরামের নাম দেখতে পাচ্ছি আমাদের উস্তাদ তুল্য পিতৃতুল্য সর্বোচ্চ শ্রদ্ধাভাজন ব্যক্তিত্বদের নাম এখানে দেখতে পাচ্ছি তো মাঝখান দিয়ে আমার নামটাও লেখা আছে আমার নামের পরেও অনেক হযরত ওলামায়ে কেরাম আছেন যারা অনেক বড় বড় আলেমে দ্বীন আসলে যে চেয়ারটাতে বসেছি অনেক দামি একটা চেয়ার এখানে আমার মতো অযোগ্যের বসার মতো কোনো যোগ্যতা কিংবা কোনো ইস্তেদাত কিছু নাই তারপরেও বসি মাঝে মাঝে বড়দের থেকে অনুমতি নিয়ে একটু দোয়া নেওয়ার জন্য তো হযরত ওলামায়ে কেরামদের নাম বড় বড় আলেম যারা আছেন আমাদের উস্তাদতুল্য ওনাদের নামগুলো উপরে দেওয়া দরকার এখানে তো নিচে অনেকের নাম আছেন হযরত মাওলানা নেসার আহমদ সাহেব সিনিয়র মুহাদ্দিস যারা হাদিস পড়ান জামি ইসলামিয়া মেহেরিয়া আমি মাদ্রাসা দিয়ে আসছি কবর জিয়ারত করে আসছি ওখানে আমাদের বুজুর্গ যারা শাহিত আছেন সেখানে আরও আছেন নুর ইসলাম জাদিস সাহেব হুজুর অনেক বড় আলেমে দিন আমরা তো ওনাদের ছাত্র তুললেও না এই জন্য সামনে থেকে আপনারা এই জিনিসগুলো খেয়াল করবেন ইনশা আল্লাহ আরেকটা বিষয় আসলেই হয়তো হ্যান্ডবিলে আপনারা দেখেছেন ঢাকা অনেক সময় থাকা হয় বিশেষ কাজে ঢাকাতে দেশের বাড়ি তো মোমেনশাহী জেলা নাম শুনছেন হয়তোবা অনেকে গিয়েও থাকবেন বয়স অল্প হলেও আলহামদুলিল্লাহ লম্বা টাইম সফরে থাকতে হয় প্রোগ্রামের জন্য দিনই কথাবার্তা নিয়ে প্রায় 700 কিলোমিটার সেই কুষ্টিয়ার লাশ প্রান্ত থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে আসছি তো গভীর রাত পর্যন্ত মাহফিলগুলা করা ফরজে আইন কিংবা ওয়াজিব কোনো আমল নয় কি বলেন আপনারা এগুলো একটা মুস্তাহাব আমল করলে সওয়াব আছে না করলে গুনাহ নাই তো যাই হোক রাত্রও গভীর হয়ে গেছে গভীর রাত্রে কথা বলাও কষ্ট আপনাদেরও বসে থাকা কষ্ট লম্বা টাইম কষ্ট দিব না যেহেতু বসছেন আওয়াজ যত দূর যাচ্ছে যুবক ভাই যারা আসো সকলেই প্যান্ডেলে এসে বসে যাও আমি যেহেতু লম্বা টাইম কোনো কথা বলার শক্তি ইচ্ছা কোনোটাই নাই সরাসরি আলোচনায় চলে যাই আপনারা কি বলেন আমার কথা বুঝতেছেন একা তো রাত্র গভীর হয়ে গেছে আপনারা আমাকে একটু আলোচনার ভিতরে সহযোগিতা করবেন রাজি আছেন তো যুবক ভাই যারা আছেন তাদেরকে অনুরোধ করব আপনারা একটু জোরে আওয়াজ দিয়ে বলবেন বুঝতেছেন কিনা আমার কথাগুলো আমি যখন যেটা বলতে বলি সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ ঠিক বেঠিক এগুলো বললে বক্তার বয়ান করতে সহজ হয় বুঝে আসছে তো ভাই আল্লাহ তাআলা আজকের মাহফিলকে কবুল করুন সবাই বলি আমিন তো আমি এখানে বৈশাও চিন্তা করতেছিলাম মাহফিলটা তো দেখা যাচ্ছে যে একটা মাদ্রাসা নুরানি মাদ্রাসা এবং এলাকাবাসী এবং প্রবাসী ভাইদের যৌথ উদ্যোগে আজকের এই মাহফিলটা ঠিক না ভাই চিন্তা করতেছিলাম কি নিয়ে আলোচনা করব যদি এক বয়ানের ভিতরে কবর হাসর নসর আসমানের উপরে জমিনের নিচে জমিনের উপরে সমুদ্রের ভিতরে সব কিছু নিয়ে আলোচনা করিতে বাড়িতে কোনটা নিয়ে যাবে ঠিক না বেঠিক এই জন্য একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ চিন্তা করলাম যে যেহেতু এখানে একটা নুরানি মাদ্রাসা আছে এই মাদ্রাসার ভিতরে কি শিক্ষা দেওয়া হয় কোরআনের শিক্ষা দেওয়া হয় বলেন না কি শিক্ষা দেওয়া হয় কোরআন হাদিসের ইলম শিক্ষা দেওয়া হয় তো আমি চিন্তা করলাম যে কোরআনুল করিমের শিক্ষা দেওয়া হয় যে কোরআন হাদিসের ইলম শিক্ষা দেওয়া হয় সে কোরআনুল করিমের গুরুত্ব আজমত বরকত নিয়ে আলোচনা করি আপনারা কি বলেন সরাসরি আলোচনায় যাচ্ছি আল্লাহ তাআলা যে খুতবার ভিতরে আমি ছোট্ট আয়াতের অংশ বিশেষ তেলাওয়াত করছি খুব মনোযোগ দিয়ে শুনবেন আল্লাহ তাআলা বলেন কিতাবুন আনজালনাহু ইলাইক লিতুখরিজান নাসা মিনাদ যুলুমাতি ইলান নূর আল্লাহ তাআলা তার হাবিবকে সম্বোধন করে বলেন ওগো নবীজি কুরআন নামক গ্রন্থটা আমি আপনার উপর নাজিল করলাম কেন দুনিয়ার ভিতরে যেই সমস্ত মানুষগুলা বেহেদায়াতের পথে আছে হেদায়াতের পথে নাই ওই সমস্ত মানুষগুলো যেন কোরআনুল করিমের আলো দিয়া হেদায়াতের পথে ফিরে আসতে পারে বলেন সুবহানাল্লাহ এবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস মুবারকার ভিতরে কি ঘোষণা করলেন ক্বাল রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহি ওয়া খারাজা আনহু এ পৃথিবীর মানুষ
তোমরা তো অনেক কিছু দিয়া বরকত হাসিল করো, তোমরা একটা কাজ করো, তোমরা কুরআনুল কারীম দিয়া বরকত হাসিল করো। কেন? এটা বুঝবার জন্য ছোট্ট একটা কথা বলি। আপনাদের চট্টগ্রামের ভিতরে আছে কিনা জানি না, আমাদের মুমেন সাহিত্যের একটা শ্রেণী আমি দেখতে পাই, যারা নাকি অধিকাংশ মানুষ আমাদের এলাকার মানুষেরা পীর মাশায়েক উলামা বুজুর্গ যে সমস্ত লোক আছে এদের খুব ভক্ত। আপনাদের এলাকায় আছে না? তো দেখবেন যে যেই হুজুরের মুরিদ কিংবা যেই পীরের মুরিদ কিংবা যার ভক্ত, তার ব্যবহৃত কোনো জিনিস যদি ওই মানুষটা পায়, এটা আলমারিতে রাইখা দেয়। আলমারি চিনেন তো? সুকেশের ভিতরে লাইক রাইখা দেয়। কেন রাখে? কয় পাগড়িটা আমাকে হাদিয়া দিছে আমার পীর সাহেব, আমার পীর সাহেব তো একজন আল্লাহর ওলি মানুষ, তো আল্লাহর ওলি মানুষ যেহেতু সবসময় মাথার ভিতরে এই কাপড়টা দিয়ে পাগড়ি বাঁধছে, তো বুজুর্গ মানুষের সাথে একটা জিনিস লাইগেছিল এটার ভিতরে বরকত হলে কিছু থাকতে পারে, এটাই স্বাভাবিক। কি বলেন আপনারা? একজন হুজুর দাওয়াত খাইতে গেছে, দাওয়াত কমপ্লিট করার পর ঘর থেকে কালো একটা কাপড়ের অংশ নিয়ে আইসা হুজুরের কাছে গেছে। হুজুর বলেন, কয় আমি কাপড়টা হাতে নিয়ে জিজ্ঞেস করলাম, ভাই এই কালো কাপড়ের অংশটা কিসের অংশ? তো বাড়িওয়ালা ডাক দিয়া বলতেছে, হুজুর এই কালো কাপড়ের অংশটা হচ্ছে খানায় কাবার গিলাফের একটা অংশ। সুবহানাল্লাহ, পড়বেন লম্বা টাইম পরপর খানায় কাবার যে আপনারা টেলিভিশনে দেখেন যারা গেছেন, তো আলহামদুলিল্লাহ যে গিলাফটা দেখতে পান জড়ানো সেই কাবা ঘরের সাথে, এটা পরিবর্তন করা হয়, এক্সচেঞ্জ করা হয়, তো এটারই একটা অংশ, কাপড়ের অংশ কোনো না কোনো ক্রমে ওই ব্যক্তির কাছে আসছে, তো এটা রাইখা দিছে। এটা শোনার পর হুজুর বেচারা কি করলেন? এটার চুমা খাইলেন, চোখের সাথে লাগাইলেন, বুকের সাথে লাগাইলেন। কেন বলেন না আপনারা? খানায় কাবার সাথে যে গিলাফটা লাইগা আছে এটার মধ্যে বরকত আছে না নাই? মোহতারাম হাজিরিন, আপনারা হয়তো অনেকেই জানেন আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যবহৃত তরবারি যেটা, পাগড়ি মুবারক যেটা আছে, এগুলা আজও পর্যন্ত তুরস্কের জাদুঘরের মধ্যে সংরক্ষিত রাখা আছে। সুবহানাল্লাহ, পড়বেন না? তো আমাদের নবীজির সাথে যে জিনিসটা লাইগেছিল এটার মধ্যে বরকত আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? তো আমি আপনাদেরকে বুঝাইতে চাইতেছি, একজন আল্লাহওয়ালা মানুষের সাথে লাইগা থাকা কাপড়ের মধ্যে যদি বরকত হয়, খানায় কাবার সাথে লাইগা থাকা গিলাফের মধ্যে যদি বরকত হয়, এরপরে আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উনার সাথে লেগে থাকা বস্তুর মধ্যে যদি বরকত হয়, ও মুসলমান ভাই, আরেকটা বস্তু তো এমন আছে যেই শিক্ষাটা দেওয়া হয় এই সমস্ত মাদ্রাসার ভিতরে, কোরআনুল করিম, এই বস্তুটা তো কোনো আল্লাহর ওলির থেকে আসে নাই, ঘরের থেকেও আসে নাই, নবীর থেকেও আসে নাই, এটা তো সরাসরি আল্লাহর পক্ষ থেকেই নাজিল হয়েছে, কথা ঠিক না? ঠিক, আপনারা বুঝে থাকলে বলেন না, যদি আল্লাহর ওলির সাথে লাইগা থাকা জিনিসের মধ্যে বরকত হয়, আল্লাহর ঘরের সাথে লাইগা থাকা বস্তুর মধ্যে বরকত হয়, তাহলে আল্লাহর কুদরতি জবানের মধ্যে, কালামের মধ্যে বরকত আছে না নাই? কম না বেশি? পিছনের ভাইরা ঘুমাই গেছেন নি? কম না বেশি? সে কথাই তো নবীজি বলতেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবাররাক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহ ওয়া খারাজা আনহু। ও পৃথিবীর মানুষ, তোমরা তো দুনিয়াতে অনেক কিছু দিয়েই বরকত হাসিল করো, তোমরা কোরআনের মাধ্যমে বরকত হাসিল করো, কেন? কেন এই কোরআনুল করিমটা কোনো আল্লাহর ওলির থেকে আসে নাই, আল্লাহর ঘরের থেকেও আসে নাই, আল্লাহর পয়গাম্বর থেকেও আসে নাই, এটা ডাইরেক্ট আল্লাহর পক্ষ থেকেই আসছে, অর্থাৎ আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি জবানের কালাম। বলেন সুবহানাল্লাহ। সেই কোরআন হাদিসের শিক্ষাই তো মাদ্রাসা থেকে দেওয়া হয়। ও মাতৃভূমির অঞ্চলের মানুষেরা, আপনারা একটু মনোযোগ দিয়ে শুনেন, আমি আপনাদেরকে জিজ্ঞাসা করতে চাই, এই পৃথিবীর কোনো মানুষ যদি এই চোখ দিয়া কিছু দেখতে চায়, সর্বপ্রথম তাকে দুইটা আলোকে একসাথে করতে হয়। কয়টা আলো ভাইয়েরা আমার? দুইটা আলো। খুব মনোযোগ দিয়া শুনবেন, লম্বা টাইম কথা বলার ইচ্ছে আমার নাই। এক নাম্বার যেই আলোটা দরকার সেটা হলো চোখের আলো। মনে করেন একজন মানুষের যদি চোখের আলো না থাকে, ওই মানুষটার দিন দুপুর আর রাত দুপুরের মধ্যে কোনো পার্থক্য নাই, কথা ঠিক কিনা বলেন? ওই লোকটার এই রকম ভাবে, এই যে মাহফিল কর্তৃপক্ষ কত সুন্দর লাইটিং ব্যবস্থা করেছে, ওই লোকটার কাছে এই হিরো লাইট আর জিরো লাইটের মধ্যে কোনো ব্যবধান নাই, কথা ঠিক কিনা বলেন? কারণ দেখতে চাইলে দুইটা আলোকে একসাথে করতে হবে, এক নাম্বার আলো চোখের আলো, এটাই যেহেতু তার মধ্যে নাই, সুতরাং পৃথিবীর অন্য কোনো আলো দিয়া ওই মানুষটার কোনো কিছু দেখার কিন্তু সুযোগ নাই, কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইয়েরা আমার,
মনে করেন একজন মানুষের প্রথম আলোটা আছে আছে তো আছে কোনো সমস্যা নাই কিন্তু মনে করেন বাইরের কোনো আলো নাই চোখের আলো যতই ভালো হোক না কেন বাইরের কোনো আলো যদি না থাকে মনে করেন সূর্যের আলো নাই চন্দ্রের আলো নাই কুপিবাতির আলো নাই লাইটের আলো নাই এক কথায় বাইরের কোনো আলো যদি না থাকে মানুষের চোখের আলোর দ্বারা সবকিছু দেখতে পারবে না কি বলেন না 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 বাইরের কোনো আলো যদি না থাকে তাহলে মানুষের চোখের আলো দিয়ে সবকিছু দেখতে পারবে না জোরে বলেন কথা ঠিক কি না তাহলে কি বোঝা গেল মানুষ যদি কোনো কিছু দুনিয়াতে চোখ দিয়ে দেখতে চায় দুইটা আলোকে একসাথে করলেই মানুষ অনেক কিছু দেখতে পারবে ভাইয়েরা আমার কিন্তু অনেক কিছু দেখতে পারলেও সব কিছু দেখতে পারবে না কথার মানেটা মনে হয় বুঝলেন না ও মুসলমান ভাইরা আমার মনে করেন আপনার চোখের আলো আছে আজকের মাহফিল কর্তৃপক্ষ সুন্দর লাইটিং ব্যবস্থা করছে তাহলে চোখেরও আলো আছে বাইরেরও আলো আছে কিন্তু শিক্ষার কোনো আলো নাই শিক্ষার কোনো জ্ঞান নাই এইরকম একজন মানুষকে যদি দাঁড় করাইয়া জিজ্ঞেস করি মুসলমান ভাই আপনি একটু বলেন না আজকের মাহফিলের হ্যান্ডবিলের কোন লাইনের মধ্যে কি লেখা আছে বলতে পারবে না কি বলেন কেন পারবে না ওর তো চোখের আলো আছে বাইরের আলো আছে তাও বলতে পারতেছে না কেন কেন তার একমাত্র কারণ হইল শিক্ষার আলো নাই সেই জন্য কথা ঠিক কি না বন্ধুরা আমার ভাইরা আমার আবার মানুষ শিক্ষা দিয়ে অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করতে পারে কিন্তু শিক্ষার ভিন্নতার কারণে মানুষের চোখের ভিতরে দেখা ভিন্নতা তৈরি হয়ে যায় বুঝলেন না মনে হয় আপনাদেরকে একটা উদাহরণ দেই মেসাল দেই তাহলে খুব ভালো করে বুঝবেন কথাটা মনে রাখবেন মানুষ শিক্ষা দিয়া অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করতে পারে কিন্তু শিক্ষার ভিন্নতার কারণে মানুষের দেখার মধ্যে ভিন্নতা তৈরি হয় মনে করেন আপনাদের এই মধ্যম ভূমির খিল অঞ্চলের ভিতরে একজন মা একজন মহিলা উনি সাধারণ কোনো মহিলা নয় উনি হচ্ছে রত্নগর্ভা মা রত্নগর্ভা মা আপনারা চিনেন তো ভাইয়েরা আমার আপনাদের অঞ্চলের ভিতরে কি রত্নগর্ভা মা কাকে বলা হয় আমি জানি না কিন্তু আমাদের দেশের ভিতরে একটা শ্রেণী আছে যাদেরকে রত্নগর্ভা মা বইলা পত্র পত্রিকায় টিভি চ্যানেলের ভিতরে নিউজ করা হয় তারা কারা বলে যাদের পেট থেকে জন্ম নেওয়া সন্তানেরা ওই যে আন্তর্জাতিক বিশ্বকাপ খেলতে যাইয়া বিশেষ পজিশন করতে পারে সেই খেলনেওয়ালা প্লেয়ারের মাকে আমার দেশে রত্নগর্ভা মা বলা হয় কথা ঠিক কিনা জোরে বলেন কথা ঠিক কিনা শুধু তাই নয় আমার দেশে কাদেরকে রত্নগর্ভা মা বলা হয় জানেন যাদের পেট থেকে জন্ম নেওয়া সন্তানেরা নৃত্য আর ডান্স দিতে যাইয়া এদেশের যুবক যুবতীদেরকে চিত্ত আকর্ষণ করতে পারে সেই ড্যান্সারের মাকে আমার দেশের রত্নগর্ভা মা বলা হয় কথা ঠিক কিনা কিন্তু দুঃখ নিয়ে বলতে হয় আমার দেশে তো সেই মাকে রত্নগর্ভা মা বলা হয় না যেই মায়ের পেট থেকে জন্ম নেওয়া সন্তানেরা মাত্র 10-12 বছর বয়সের ভিতরেই এই সমস্ত উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু মাদ্রাসার মধ্যে পয়ড়া লেখাপড়া কইরা আল্লাহ পাক রব্বুল আলামিনের মহান ঐশী গ্রন্থ কুরআনুল কারীম তাম 30 পারা কোরআন কমপ্লিট হেফজ করার পর যেই জমিনের ভিতরে আল্লাহ তাআলা কুরআনুল কারীম নাজিল করেছেন সেই সৌদি আরবের ভিতরে প্রত্যেক বছর তাম পৃথিবীর সমস্ত হাফেজদের সমন্বয়ে একটা বিশ্ব আন্তর্জাতিক হিফজুল কোরআন প্রতিযোগিতা হয় জানেন তো আপনারা সবাই জানেন সেই হিফজুল কোরআন প্রতিযোগিতার ভিতরে যাইয়া আমার দেশের হাফেজে কোরআনেরা সমস্ত পৃথিবীর সমস্ত মুসলমানদের হাফেজে কোরআনদেরকে হার মানাইয়া বিশ্ব হাফেজের শ্রেষ্ঠত্বের সম্মান নিয়ে আসে আমার দেশে সেই মাকে রত্নগর্ভা মা বলে কোনো নিউজ পত্রিকা ছাপানো হয় না কথা ঠিক কিনা বলেন তো আমাদের দেশে যেই মাকে রত্নগর্ভা মা বলা হয় ওনাকে নিয়েই একটা উদাহরণ দিতেছি ভুল বুঝেন না আবার বন্ধুরা আমার ভাইরা আমার মনে করেন একজন মা উনি নর্মাল মা নয় উনি হচ্ছে রত্নগর্ভা মা 3 সন্তানের জননী কয় সন্তান বলেন বুঝতেছেন আপনারা বলেন না কয় সন্তান 3 সন্তানের জননী একজন ডাক্তার আরেকজন ব্যারিস্টার আরেকজন হলো ইঞ্জিনিয়ার ডাক্তার যিনি নর্মাল কোনো ডাক্তার নয় নর্মাল MBBS FCPS না ডাইরেক্ট FRCS করা ডক্টর ইঞ্জিনিয়ার যিনি নর্মাল কোনো ইঞ্জিনিয়ার নয় চিফ ইঞ্জিনিয়ার যাকে বলা হয় আর ব্যারিস্টার যিনি নর্মাল কোনো ব্যারিস্টার নয় সংবিধানের রচনাকারীও তিনি আপনারা বলেন তো দেখি 3 জন সন্তান কি কোনো অংশে কম শিক্ষিত না সর্বোচ্চ মানের শিক্ষিত সর্বোচ্চ মানের শিক্ষিত মাও বড় ভাগ্যবতী 3টা সন্তানই মাকে অত্যন্ত মহাব্বত করে আর ভালোবাসে এই 3 সন্তানের মধ্য থেকে একজন যে ডাক্তার ছেলে আছে এই ডাক্তার একটু দেশের বাহিরে থাকে মা থাকে বাংলাদেশের ভিতরে ব্যারিস্টার আর ইঞ্জিনিয়ারের বাসায় বন্ধুরা আমার ভাইরা আমার একদিন হঠাৎ করে মা খুব অসুস্থ বোধ করলো
টাকা পয়সার তো কোনো অভাব নাই। ঝড়ের ভিতরে উন্নত মানের একটা ক্লিনিকের মধ্যে নিয়ে যাওয়া হলো। এরপর বড় একজন ডাক্তারকে দেখানো হলো। ডাক্তার ডাক দিয়া বলল, মা আপনার কি সমস্যা? মা বলতেছে, আমার তো অনেকগুলা সমস্যা, এই সমস্যা সেই সমস্যা। বাংলাদেশি ডাক্তার তাকে প্রেসক্রিপশনের ভিতরে অনেকগুলা টেস্ট লেখা দিল। এই টেস্টগুলা লেখা দিয়া বলতেছে, গো মা টেস্টের রিপোর্টগুলা কমপ্লিট করাইয়া আমার কাছে নিয়ে আসেন, দেখি আপনার কি রোগ হয়েছে। মা সমস্ত টেস্টের রিপোর্টগুলা কমপ্লিট করার পর যখন রিপোর্টগুলা ডাক্তারের কাছে হস্তান্তর করলো, ডাক্তার সাহেব রিপোর্টগুলা করে দিলেন, প্রেসক্রিপশন করে দিলেন, রিপোর্ট দেখা মেডিসিন লেখা দিলেন। আর ডাক দিয়া বললেন, ও মা মেডিসিনগুলা 14 দিন পর্যন্ত সেবন করেন, এরপর দেখা যাক কি কন্ডিশন হয়। মা ওষুধপত্র নিয়ে বাড়িতে চলে গেলেন, ওষুধপত্র খাচ্ছে, মোটামুটি ভালোই মনে হইতেছে। এক সপ্তাহ যখন পার হয়ে গেল, হঠাৎ করে একদিন মা ঘরের দরজাটা বন্ধ করে ঘরের মধ্যে বসে আছেন। এমন মুহূর্তের ভিতরে মায়ের কানের ভিতরে আওয়াজ ঢুকতেছে, মধুর কণ্ঠের ডাক, ও গো মা দরজা খুলো, মা দরজা খুলো। মা যদিও দেখে নাই কিন্তু কণ্ঠ শুই নাই, বুঝা ফেলছে এটা তো আমার ব্যারিস্টারের ডাক না, এটা তো আমার ইঞ্জিনিয়ারের ডাক না, এটা তো আমার ডাক্তার ছেলের ডাক। বলেন না সুবহানাল্লাহ। মা কেমনে বুঝলো ভাইরা আমার, আমার মহান আল্লাহ এমন এক কারিগর, এমন এক বানানেওয়ালা, তার ফ্যাক্টরিতে যত মানুষকে আল্লাহ তাআলা তৈরি করেছেন। এখন আমরা আসি ভবিষ্যতে দুনিয়াতে আসবেন, এক একজনকে পার্সোনাল কণ্ঠ দিয়া বানাইছেন, একজনের কণ্ঠ কিন্তু আরেকজনকে দান করেন নাই, কথা ঠিক কিনা বলেন। এই জন্য মা যদিও দেখে নাই কিন্তু কণ্ঠ শুই নাই, বুঝা ফেলছে এটা তো আমার ব্যারিস্টারের ডাক নয়, এটা তো আমার ইঞ্জিনিয়ারের ডাক নয়, এটা তো আমার ডাক্তার ছেলের ডাক। মা যখন দরজা খুলে দিছে, সন্তান ডাক দিয়া বলতেছে, মা কেমন আছো? মা ডাক দিয়া বলতেছে, বাবা এমন মুহূর্তের ভিতরে তুমি কোথায় থেকে আসলা? ডাক্তার ছেলে ডাক দিয়া বলতেছে, গো মা আমি তোমার অসুস্থতার সংবাদ শুনতে পাইলাম, তাই তো তাড়াতাড়ি টিকিট কইরা বিদেশ থেকে চলে আসলাম গো মা। ও মা তোমার অসুস্থতার কি কন্ডিশন আমাকে খুলে বলো না গো মা। মা ডাক দিয়া বলতেছে মুস্কি হাসি দিয়া, বাবা ওষুধপত্র খাইতেছে, মোটামুটি ভালোই মনে হইতেছে। ও মুসলমান ভাই আপনারা যদি বুঝে থাকেন তাহলে জবাব দেন, মা যতই হাসি দিয়া মুচকি হাসি দিয়া ভালো হওয়ার কথা বলুক না কেন, এতটুকুতেই কোনো ডাক্তার ছেলে সন্তুষ্ট থাকবে নাকি বলেন? সে যেহেতু ডাক্তার, ডাক দেয়া বলতেছে, গো মা তোমাকে বাংলাদেশি ডাক্তার কি ঔষধ দিল, আমাকে একটু প্রেসক্রিপশনটা দেখাও না। মা যখন বালিশের নিচ থেকে প্রেসক্রিপশনটা বাহির কইরা ডাক্তার ছেলের হাতের মধ্যে দিল, ডাক্তার ছেলে প্রেসক্রিপশনটা খুইলা দেখে বাংলাদেশি ডাক্তার অনেকগুলা টেস্ট দিছিল। সন্তান ডাক দেয়া বলতেছে, গো মা ডাক্তার তো তোমাকে অনেকগুলা টেস্ট দিছিল, রিপোর্টগুলা কোথায় রাখছ? মা ডাক দেয়া বলতেছে, কেন ওই তো তুষকের নিচেই রাখছি। ডাক্তার সন্তান তুষকের নিচ থেকে সমস্ত টেস্টের রিপোর্টগুলা বাহির কইরা একটা একটা করে দেখা শুরু করলেন। দেখতে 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 হঠাৎ কইরা একটা রিপোর্ট হাতের মধ্যে নিলেন, যেটাকে আমরা এক্সরের ফিল্ম বলি, চিলেন তো আপনারা, ওই যে প্লাস্টিকের মতো এক্সরে করার পর যেটা দেওয়া হয়, চিলেন তো আপনারা এই ফিল্মটা। ডাক্তার ছেলে বাহির কইরা একবার মাত্র আলোর দিকে ধরলেন, একবার মাত্র আলোর দিকে ধরার পর একবার মাত্র তাকাইলেন, একবার মাত্র তাকানোর সঙ্গে সঙ্গে ডাক্তার ছেলে ডাক দেয়া বলতেছে, গো মা তোমার তো একটা সমস্যা হয়েই গেছে। বলে কি সমস্যা? কয় আমি তো দেখতে পাচ্ছি তোমার গল ব্লাডারের ভিতরে পাথর দেখা যায়। বন্ধুরা আমার, ভাইরা আমার, এই রিপোর্টটা কিন্তু ডাক্তার ছেলে দেখার আগে তার যে আরো সন্তান দুইটা আছে, ব্যারিস্টার আর ইঞ্জিনিয়ার, কমপক্ষে 10 বার 20 বার দেখছে কিন্তু পাথর খুঁজা পায় নাই। আপনারা কি তাদেরকে মূর্খ বলতে চান নাকি? না না, মূর্খ নয়, কিন্তু শিক্ষিত হওয়ার পরেও, চূড়ান্ত পর্যায়ে শিক্ষিত হওয়ার পরেও মায়ের গল ব্লাডারে পাথরে কেন খুঁজে পাইল না রিপোর্ট দেখা? ওই যে বলছিলাম, মানুষ শিক্ষা দিয়া অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করতে পারে, কিন্তু শিক্ষার ভিন্নতার কারণে মানুষের চোখের ভিতরে দেখা দৃষ্টিশক্তি পাওয়ারের ভিন্নতা তৈরি হয়। বন্ধুরা আমার, ভাইরা আমার, কোনো মানুষ যদি রোগীর দেহের রোগ নির্ণয় করতে চায়, কোনো মানুষ যদি রিপোর্ট দেখা রোগীর দেহের কাটা শিরা ফাড়া যদি শনাক্ত করতে চায়, ওই মানুষটাকে ব্যারিস্টারি গিরি করলে চলবে না, ওই মানুষটাকে ইঞ্জিনিয়ার গিরি করলেও চলবে না, ওই মানুষটাকে আর্টস কমার্স ফিজিক্স আর কেমিস্ট্রি বিদ্যা অর্জন করলে চলবে না, ওই মানুষটাকে শিখতে হবে মেডিকেল সায়েন্সের শিক্ষা জুড়ে। বলেন কথা ঠিক কিনা? বন্ধুরা আমার, ভাইরা আমার,
কোন মানুষ যদি রোগীর দেহের রোগ নির্ণয় করতে চায় ওই মানুষটা যে এরকম আর্টস কমার্স ফিজিক্স আর কেমিস্ট্রি করলে কোনো লাভ নাই ওই মানুষটাকে যে এরকম ব্যারিস্টারি গিরি করলেও কোনো লাভ নাই ওই মানুষটাকে যে এরকম ইঞ্জিনিয়ার গিরি করলেও কোনো লাভ নাই ওই মানুষটাকে অর্জন করতে হয় মেডিকেল সায়েন্সের শিক্ষা ঠিক তেমনি ভাবে এই পৃথিবীর কোন মানুষ যদি আল্লাহ পাওয়ার পথ দেখতে চায় রাসূলকে আপন করার পথ দেখতে চায় জান্নাতে যাওয়ার রাস্তা দেখতে চায় ওই মানুষটাকেও এই রকম ভাবে ভাইয়েরা আমার আর্টস কমার্স ফিজিক্স আর কেমিস্ট্রি শিক্ষা অর্জন করলে কোনো फायदा হবে না ওই মানুষটাকে ব্যারিস্টারি গিরি করলেও কোনো লাভ হবে না ওই মানুষটাকে ইঞ্জিনিয়ার গিরি করলেও কোনো লাভ হবে না ওই মানুষটাকে অবশ্যই এই সমস্ত মাদ্রাসা থেকে পয়রা কুরআন হাদিসের শিক্ষা অর্জন করতে হবে কথা ঠিক কি না ও মুরব্বি বাবারা আমি আপনাদের অঞ্চলে নতুন এসেছি অঞ্চলে নতুন আসছি কিন্তু কোনো সমস্যা নাই আমি আপনাদেরকে একটু বইলা যাই আপনি আপনার সন্তানদেরকে মানব রচিত যত জ্ঞান ও বিজ্ঞানের কিতাব আছে এই সমস্ত জ্ঞান ও বিজ্ঞানের কিতাবগুলাকে টোটাল একত্রিত কইরা ট্যাবলেট বানাইয়া যদি আপনি আপনার সন্তানকে খাওয়ায়াও দেন মুরব্বি বাবার একটা কথা মনে রাখবেন আপনার সন্তান কিন্তু অনেক কিছু দেখার যোগ্যতা অর্জন করবে যেই রকম নাকি আকাশের ভিতরে তাকাইয়া অনেক কিছু দেখবে জমিনের মধ্যে হাত লাগাইয়া কয়তলা বিল্ডিং হবে এটা বোঝার মতো যোগ্যতা অর্জন করবে কিন্তু সব কিছু দেখার যোগ্যতা অর্জন করলেও আল্লাহকে পাওয়া রাসূলকে আপন করে পাওয়া জান্নাতে যাওয়ার রাস্তা একমাত্র দামি বরকতপূর্ণ কোরআনুল কারীমের শিক্ষা ছাড়া দেখতে পারবে না জুড়ে বলেন কথা ঠিক কি না বন্ধুরা আমার ভাইরা আমার আমাদের তো বুঝে আসে না আজকে মুসলমান তার সন্তানদেরকে ঘরের পাশে এত সুন্দর শিক্ষা ব্যবস্থাপনা থাকতে নিজের জীবনের প্রথম ভাগে পয়গাম্বর যতটুকু শিক্ষা করাকে ফরজ বলে ঘোষণা দিয়েছেন এই শিক্ষাটাকে এতটুকু না দিয়া সন্তানদেরকে উচ্চ শিক্ষায় শিক্ষিত করার জন্য কেমনে দেশ থেকে দেশান্তরে পাঠাইয়া দেয় কথা ঠিক কি না ও যুবক ভাইরা ভুল বুঝিয়েন না আমাকে মুরব্বি বাবারা ভুল বুঝিয়েন না আমরা কিন্তু স্কুল কলেজের বিরোধিতা করি না আমরা কখনোই এই কথা বলি না মুসলমানের সন্তানেরা ডাক্তার হবে না ব্যারিস্টার হবে না ইঞ্জিনিয়ার হবে না এই কথা আমরা কখনোই বলি না বরঞ্চ আমাদের ব্যক্তিগত থিওরি হলো বর্তমানে শিক্ষার যে সিচুয়েশন তথ্য প্রযুক্তির যুগে মুসলমানের সন্তানদেরকে বিশ্বসেরা তথ্যবিদ হওয়া দরকার জুড়ে বলেন কথা ঠিক কি না সায়েন্সের যুগে মুসলমানের সন্তানদেরকে বিশ্বসেরা সায়েন্টিক হওয়া দরকার কিন্তু এই কথার অর্থ কিন্তু এটা নয় আজকে মুসলমান তার সন্তানদেরকে বিশ্বসেরা তথ্যবিদ বানাইতে যাইয়া কুরআনুল কারীমের শিক্ষা থেকে বঞ্চিত করে দিবে এইটা পাওয়া যায় না কথা ঠিক কি না ঘুমাই গেছেন নি আপনারা জুড়ে বলেন কথা ঠিক কি না আজকে সমাজের ভিতরে একটা শ্রেণী আছে যারা কুরআনুল কারীম শিক্ষা করে এদেরকে দেখতে পারে না এক কথায় মোল্লা মৌলভীদেরকে দেখতে পারে না এমন আছে না নাই জুড়ে বলেন আছে না নাই আমাদেরকে দেখলে গায়ের মধ্যে চুলকানি লাগে আছে না নাই আমি ডাক দিয়া বলি ও নামধারী মুসলমান আজকে তুমি মোল্লাদেরকে দেখতে পারো না আজকে তুমি কুরআনওয়ালাদেরকে দেখতে পারো না কিন্তু একটা বার চিন্তা করলা না দুনিয়াতে যখন জন্মগ্রহণ করছো সেই জন্মগ্রহণ করা থেকে নিয়া তোমাকে দুনিয়া থেকে বিদায় দেওয়ার মুহূর্তেও একজন মোল্লার দরকার আছে না নাই এরপরও আমাদেরকে জঙ্গিবাদ বলা হয় মৌলবাদ বলা হয় কথা বলেন ঠিক না ব্যা ঠিক আমি এই জন্যই মাঝে মাঝে বলে থাকি কেন বলছো জঙ্গিবাদ কেন বলছো মৌলবাদ কেন বলছো জঙ্গিবাদ কেন বলছো মৌলবাদ তুমি ভাইরে পৃথিবীতে আসিলে যখন তখন তোমার মোল্লাদেরকেই হলো প্রয়োজন কথা ঠিক কিনা আবার যখনে তোমার আসিবে মরণ তখন তোমার মোল্লাদেরকেই হবে প্রয়োজন কথা ঠিক কিনা তবে কেন করছো আজি তবে কেন করছো আজি মোল্লার প্রতিবাদ কেন বলছো জঙ্গিবাদ কেন বলছো মৌলবাদ তুই যখন মারা যাবি তখন তোর জানা যা আলেমরা না থাকিলে হয়ে যাবে কাজা কথা ঠিক কিনা তোর কাফন কে পড়াবে কে দিবে তোর দাফন মোল্লারা না থাকিলে হবে না সঠিকভাবে তোর দাফন কথা ঠিক কি না আলেমদের সাথে তুমি কুরআনওয়ালার সাথে তুমি করছো অপরাধ কথা ঠিক কি না ঘুমাই গেছেন আপনারা জুড়ে বলেন কথা ঠিক কি না তোকে মোল্লা শিখালো কে আল্লাহ কে রাসূল আজ মোল্লার কিছু হইলে ধরো কেন তাতে ভুল কথা ঠিক কি না এমন লোক আছে না নাই আমাদের দোষের কোনো অভাব আছে না
চলতে দোষ ফিরতে দোষ বসতে দোষ উঠতে দোষ দোষের কোনো সীমা আছে না হুজুর জুমার নামাজ পড়াইছে হুজুর জুমার নামাজ পড়ে দাওয়াতে যাবে কিন্তু মসজিদে তালিম করতে হয় ওইদিকে বাড়িতে দাওয়াত দিছে বাড়িতে অনেক মানুষ দোয়া করার জন্য বসে রইছে মসজিদের হুজুর যাবে যায় একটু দোয়া করবে এরপরে মানুষ খানা পিনা করবে আর কি তো হুজুর তো তালিম করতে করতে একটু দেরি হয়ে গেছে মসজিদ বাইরে হইয়া দ্রুত হাঁটতেছে ওই বাড়িতে যাওয়ার জন্য আর কি মনে করেন তো একজন আরেকজনকে কয় দেখ হুজুরের এমন খিদা লাগছে আজকে এমন ঠেলা দি বুঝাইয়া আছে না নাই ভাষা বুঝেন আমার আবার দাওয়াত খাইয়া একটা পান মুখে দিয়া এখন তার জরুরত নাই মুসল্লিদের সাথে দুই চারজনের সাথে গল্প করতে করতে হাইটা হাইটা মসজিদের দিকে আস্তে আস্তে আসতেছে একজন আরেকজনকে কয় দেখ এমন খাওয়া দিছে হাঁটতে পারে না আছে না নাই জোরে বলেন আছে না নাই এই জন্য আমি বললাম তোকে মোল্লা শিখালো কে আল্লাহ কে রাসুল আজ মোল্লার কিছু হইলে ধরো কেন তাতে ভুল কথা ঠিক কিনা আলেমদের সাথে তুমি করছো অপরাধ কেন বলছো জঙ্গিবাদ কেন বলছো মৌলবাদ যাই হোক বন্ধুরা আমার ভাইরা আমার আমি আপনাদেরকে যে বিষয়টা বোঝাচ্ছিলাম একটু মনোযোগ দিয়ে শুনেন এই কুরআনুল কারীমের শিক্ষা বড় দামি জিনিস এই কুরআন বড়ই দামি জিনিস বিষয়টা আরো সুন্দর করে বুঝবার জন্য আপনাদেরকে সংক্ষিপ্ত একটা ঘটনা শোনাইয়া দিই আপনারা হয়তো অনেকেই নাম শুনে থাকবেন বিশর হাফি রহমাতুল্লাহ আলাই নিজের জীবনের প্রথম ভাগে উনি বড়ই গুনাগার বান্দা ছিল এমন কোনো গুণা নাই যেই গুণাটা সে কখনো করে নাই জীবনের প্রথম ভাগে মদ পান করতো বলেন নাউজুবিল্লাহ একদিন আল্লাহর বান্দা মদ পান করার জন্য ঘর থেকে বের হলো পথগুলি চড়া শুরু করলো যাইতে যাইতে অল্প কিছু দূর যাওয়ার পরে তাকায়া দেখলো রাস্তার মধ্যে একটা ঠং খণ্ড সাদা কাগজের একটা খণ্ড রাস্তার মধ্যে পড়ে আছে উঠাইয়া দেখে আরবিতে কি যেন লেখা ও তো জানে না কিন্তু মনে করছে আরবি লেখা যেহেতু হয়তো কুরআনুল কারিমের কোনো শব্দ অংশ কিংবা আয়াত হইতে পারে এটাকে ধুলা ময়লা ঝাইরা উপর একটা উঁচা জায়গার মধ্যে রাইখা মদ পান করার জন্য মদের আড্ডাখানায় চলে গেল সেখানে যাওয়ার পর মদ পান কইরা আরেক জায়গার মধ্যে যায় বেহুশ হইয়া পইরা রইছে ভাইয়েরা আমার এইদিকে তৎকালীন সময়ের সবচেয়ে যুগশ্রেষ্ঠ আল্লাহর ওলি হযরত হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি তার প্রতি আল্লাহর পক্ষ থেকে গাইবি আওয়াজ আইসা বলতেছে ও হাসান বসরি যাও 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 অমুক মদের আড্ডাখানায় যাও সেখানে যাওয়ার পর বিশর হাফি নামক একজন ব্যক্তি আছে ওকে পাপের পরিবেশ থেকে ফিরাইয়া আমার রহমতের দরজায় ফিরাইয়া নিয়ে আসো জুড়ে বলেন সুবহানাল্লাহ হাসান বসরি রহমাতুল্লাহ আলাইহি সেখানে যায় দেখে মদের আড্ডাখানার ভিতরে বিশর হাফি নাই মদ পান করনেওয়ালা মাতাল লোকেরা ডাক দিয়া বলতেছে গো হুজুর আপনি পাপের পরিবেশের ভিতরে কেন আসেন আপনি যদি আপনার পবিত্র চরিত্রটাকে বাঁচাইতে চান তাহলে তাড়াতাড়ি পাপের পরিবেশ থেকে বাহির হইয়া যান এবার হাসান বসি ডাক দেয়া বলতেছে ভাইয়েরা শুনো আমি তো আমার নিজের ইচ্ছায় আসি নাই যে নিজের ইচ্ছায় চলে যাবো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে পাঠাইছেন বিশর হাফিকে নেওয়ার জন্য সে কোথায় লোকেরা বিশর হাফির সন্ধান বলে দিল হাসান বসরি রহমাতুল্লাহ আলাই সেখানে যায় দেখে বিশর হাফি নেশায় মাতাল হইয়া পইরা রইছে কিছুক্ষণ পর যখন হুশের মধ্যে ফিরছে এবার হাসান বসরি রহমাতুল্লাহ আলাই ডাক দিয়া বলতেছে ও গো বিশর আর পাপের পরিবেশে থাকার কোনো সুযোগ নাই চলো মালিকের রহমতের দরজায় চলে যাই বলেন সুবহান এমন মুহূর্তের ভিতরে আল্লাহর পক্ষ থেকে গায়েব থেকে আওয়াজ এসে বিশর হাফিকে ডাক দিয়া বলেন ইয়া বাশারু রাফাতা ইসমি ফারফানাকা ওয়া তাইয়িবতা ইসমি ফাতিবনাক ও গো বিশর তুমি আমার নামকে সম্মান করছো আমিও তোমার মর্যাদা উন্নত করে দিলাম সুবহানাল্লাহ আর তুমি আমার কুরআনুল কারীমের ওই আয়াতটাকে সম্মান করে ধুলা ময়লা ঝাড়ছো এর প্রতিদানে আমি তোমার অন্তরটাকে পাপ মুক্ত কইরা কোনো প্রকার শর্ত দরখাস্ত ছাড়াই আমার ওলিদের দপ্তরে তোমার নাম লেখা দিলাম সুবহানাল্লাহ জুড়ে বলেন সুবহানাল্লাহ আল্লাহ পাকের দয়ার কি কোনো সীমা আছে নাকি বলেন এমন জঘন্য পাপের আজীবনের পাপ গুলাম শুধুমাত্র আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের একটা আয়াতকে সম্মান করার কারণে একটা আয়াতকে এরকম ভাবে ধুলা ময়লা ঝাড়ার কারণে আল্লাহ তাআলা কোনো প্রকার শর্ত দরখাস্ত ছাড়াই আল্লাহর ওলি বানাইয়া দিলেন সুবহানাল্লাহ দাদে হকরা পাবলিয়াত শর্ত নিস বলকে শর্ত পাবলিয়াত দাদে উস্তাহার কে ইজ্জত তসমিয়া আরামি
দেহাত হক বখাসা নে খুদা শামিল কুনাদ সুবহানাল্লাহ বন্ধুরা আমার ভাইরা আমার আমি আপনাদেরকে ঘটনা কেন শুনাইলাম কি বুঝাইতে চাইলাম একটু লক্ষ্য কইরা শুনেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফের একটা মাত্র আয়াতকে সম্মান করার কারণে একটা মাত্র আয়াতকে মহব্বত করার কারণে যদি আল্লাহ তাআলা যুগ শ্রেষ্ঠ পাপীকে আল্লাহর ওলি বানায়া দেয় ও মুসলমান ভাইরা আমার তাহলে একটু চিন্তা কইরা দেখেন তাহলে আপনাদের যে সমস্ত সন্তানগুলা এই সমস্ত নূরানী হাফেজিয়া মাদ্রাসা থেকে লেখাপড়া কইরা কোরআনুল কারীমের 30 পারা কোরআনকে সিনার মধ্যে ধারণ করে কোরআনুল কারীম অনুযায়ী নিজের জীবনকে চালায় সম্মান করে মহব্বত করে তাদের কত সম্মান কত দাম কথা ঠিক কি না একজন কোরআনের হাফেজ যে দুনিয়ার মধ্যে হাফেজ হইছে এই কোরআন অনুযায়ী নিজের জীবনকে চালাইছে এমন একজন হাফেজে কোরআন যখন জান্নাতের দিকে যাবে আল্লাহ তাআলা ডাক দিয়া বলবেন ও হাফেজে কোরআন তুমি জান্নাতে যাও জান্নাতে যাও তোমাকে এমন একটা শক্তি দিয়া দিলাম ক্ষমতা দিয়া দিলাম পাওয়ার দিয়া দিলাম তুমি এমন 10 জন ব্যক্তিকে জান্নাতে নিয়ে যাও যাদের জন্য আমি রাব্বুল আলামিন জাহান্নামকে ওয়াজিব করে দিয়েছিলাম সুবহানাল্লাহ বলেন সুবহানাল্লাহ ও বন্ধুরা আমার ভাইরা আমার শুধু তাই নয় ওই বরকতপূর্ণ কোরআনুল কারীমের হাফেজের পিতামাতা যখন জান্নাতে যাবে মাথার ভিতরে নূরের মুকুট পরানো হবে এমন নূরের মুকুট এমন আলো যেই নূরের আলো মুকুটের আলোর দ্বারা দুনিয়ার এই সূর্যের হাজার সূর্যের আলোকে হার মানায়া দিবে জুরে বলেন সুবহানাল্লাহ কষ্ট হইতেছে আপনাদের আর কতক্ষণ চলবে ও বন্ধুরা আমার ভাইরা আমার এই জন্য বলে একটা সন্তানকে হাফেজে কোরআন বানান এরপর ডাক্তার বানায়েন ব্যারিস্টার বানায়েন কোনো সমস্যা নাই আপনারা একটু মনোযোগ দিয়া শুনেন যুবক ভাই অনেকেই তোমরা আছো এখন তো কত কিছুর পাগল হইলা তুমি বিএ পাশ করছো এমএ পাশ করছো সব কিছু করছো ঠিক আছে কিন্তু এত কিছু করার পরেও দুনিয়ার সব শিক্ষা আছে কিন্তু মুসলমানের সন্তান যুবক তুমি সব জানলেও এখনো পর্যন্ত কোরআনুল কারীম পড়তে পারো না এমন যুবক আছে না নাই জুরে বলেন আছে না নাই এই যুবক ভাইরা আজকে ব্রাজিলের পাগল হইলা আর্জেন্টিনার পাগল হইলা রে যুবক একটাবারের জন্য চিন্তা করলা না কত ইতিহাস জানলা কত প্লেয়ারদের ইতিহাস জানলা একটা সময় তো পৃথিবীর ভিতরে এমন ছিল প্রত্যেকটা মানুষ প্রতিযোগিতা করত কে কত বেশি আল্লাহর হুকুমগুলা মানতে পারে কে কত বেশি দিনের উপর চলতে পারে কে কত বেশি নিজের জীবনটাকে পয়গম্বরের রঙে রাঙাইতে পারে আজকের যুবকদের কি হইল আজকের মাহফিলটা যেহেতু যুবকরা অনেক কষ্ট করছে এ পর্যায়ে যুবকদেরকে একটু বইলা যায় ও আমার যুবক ভাইরা দিলের কানটা লাগাইয়া তোমরাও শুইয়া নাও একটা সময় তো পৃথিবীর ভিতরে এমন ছিল যুবকেরা প্রতিযোগিতা করতো কে কত বেশি নিজের জীবনটাকে পয়গম্বরের রঙে রাঙাইতে পারে কথা ঠিক কি না আজকের যুবকদের কি হইল আজকের যুবকেরা প্রতিযোগিতা করে কে কার চাইতে বেশি ফ্রি ফায়ার খেলতে পারে কথা ঠিক কি না কে কার চাইতে বেশি পাবজি খেলতে পারে কে কার চাইতে বেশি তার দলের প্লেয়ার যেইভাবে মাথার চুলের কাটিংটা সাজায় কে কার চাইতে বেশি কাটিং করতে পারে এর প্রতিযোগিতা চলে কথা ঠিক না বে ঠিক ও যুবক ভাই হাতে দুইরা বইলা যায় পায়ে দুইরা বইলা যায় আজকে তুমি টাকা পয়সা খরচ কইরা ওই ব্রাজিল আর আর্জেন্টিনার পতাকা তুমি মাইলকে মাইল টাঙায় রাখতেছ এই যে গুনার কাজগুলা করতেছ এমন দলের সাপোর্ট করো যেই দলের দেশের ভিতরে আমার ইসলাম ধর্মে যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আজান দেই সেই আজান নিষিদ্ধ এমন দেশ আছে না নাই তুমি মুসলমান যুবক তুমি মুসলমানের সন্তান যুবক তোমার অন্তরের ভিতরে কি মায়া হয় না তোমার অন্তরের ভিতরে কি ইসলামের জন্য মায়া জাগে না আজকে তুমি কত টাকা খরচ কইরা তুমি সেই পতাকা টাঙাও একটাবার চিন্তা কইরা দেখো কত বড় গুনার কাজ করতেছ এটা না কইরা যদি সেই টাকা দিয়া কত মানুষ শীতের কনকনে রাতের ভিতরে কাপড় নাই কম্বল নাই শীতের কোনো কথা নাই রাস্তার মধ্যে পইরা আছে এই টাকাটা দিয়া তাদেরকে একটা কম্বল কিনা দাও দিলের মধ্যে বড়ই শান্তি পাইবা কথা ঠিক কি না শুধু শান্তি নয় তাদের দুয়ার উচিলায় জান্নাত পাইবা কথা ঠিক কি না ও যুবক ভাই একটা সময় তো এমন ছিল প্রত্যেকটা যুবক প্রতিযোগিতা করত কে কত বেশি নিজের জীবনটা নবীর রঙে রাঙাইতে পারে ও যুবক যদি নিজের জীবনটাকে পয়গাম্বরের রঙে রাঙাইতে পারো তাহলে কি হবে তোমাদেরকে একটু ছন্দের মাধ্যমে বইলা যাই আল্লাহর হুকুম নবীর সুন্নত শক্ত কইরা ধরো জীবনটাকে নবীর রঙে রঙিন কইরা গড় জুরে বলেন কথা ঠিক কি না সেই কঠিন হাসর ময়দানেতে সেই কঠিন হাসর সেই কঠিন হাসর ময়দানেতে সুপারিশ পাবে নবীর আল্লাহু আকবার আল্লাহু আকবার
সেই কঠিন হাসুর ময়দানেতে সেই কঠিন হাসুর ময়দানেতে সুপারিশ পাবে নবীর থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগির ক্ষণিকের তরে যতই করোনা বড়াই কবরেতে গেলে সেদিন পাবা না রেহাই কথা ঠিক কি না সেদিন সাপে চুতে কামড়াইবে সেদিন সাপে চুতে কামড়াইবে তোমার মায়ার এই শরীর থাকতে সময় হিসাব মিলাও আপন আপন জিন্দেগির ও যুবক ভাইরা বেশি তো এদিক সেদিক বলার মতো আমার কোনো সুযোগ নাই এরপরও তোমাদেরকে বইলা যায় আজকে দুনিয়ার ভিতরে মায়ে পইরা কত গুনার কাজের মধ্যে লিপ্ত হয়ে আসো ভাবতেছো আর একটু বয়স বাড়ুক এরপরে দাড়ি রাখবো এরপরে নামাজ শুরু করব সময় নাই সময় নাই তুমি কি ফেসবুকের মধ্যে দেখো না কত যুবকেরা অল্প বয়সের ভিতরে মারা যাইতেছে কথা ঠিক কি না এই জন্য যুবক ভাইদেরকে একটু বইলা যায় ও যুবক এই দুনিয়ার মায়াই পরে করছো কত বাহানা এ যে নয় ভাই আসল বাড়ি কবর যে ভাই আসল ঠিকানা একটা জবান বন্ধ রাখবেন না কথা ঠিক কি না বন্ধু বান্ধব যারাই ছিল একে একে সব হারালো তুমি আমি কেউ রব না তুমি আমি কেউ রব না দিতে হবে রওয়ানা এ যেনই ভাই আসল বাড়ি কবর যে ভাই আসল ঠিকানা আর কতকাল দিবি বাকি সময় যে ভাই নেই যে বাকি সময় আছে নাকি বলেন দুনিয়ার সব কিছুর সময় থাকলেও সিরিয়াল থাকলেও যাওয়ার কিন্তু কোনো সিরিয়াল নাই কথা ঠিক কি না আর কতকাল দিবি বাকি সময় যে ভাই নাই যে বাকি আজরাইল তো লইবে ডাকি আজরাইল তো লইবে ডাকি কারো মানা তো শুনবে না এ যেনই ভাই আসল বাড়ি কবর যে ভাই আসল ঠিকানা এই জন্য যুবক ভাইরা আজকে থেকে নিয়ত করো নামাজ আর সারবো না ইনশাল্লাহ আরে হাত উঠায় দেখাও মালিক কবুল করুক জোরে বলেন আমি আজকে থেকে নিয়ত করো আর ব্রাজিল আর্জেন্টিনার কোনো পতাকা টাঙায় টাকা খরচ করবো না ইনশাল্লাহ রাজি আসো নি আজকে থেকে নিয়ত করো আর গান বাজনার দিকে ধাবিত হবো না আল্লাহ তুমি তোমার কুদরতি চাখায় দেখো তুই চোখে তাকায় দেখো গো আল্লাহ যুবকেরা মুরব্বীরা হাত উঠাইছে আমাদেরকে খালি হাজ ফেরত দিও না গো আল্লাহ আমাদেরকে মাফ কইরা নাজাতের ফয়সালা কইরা দাও জোরে বলেন আমিন যাই হোক বন্ধুরা আমার ভাইরা আমার আর আলোচনা লম্বা করতে চাই না শুধু আপনাদেরকে একটু বুঝবার জন্য বলে যাই যে কোরআনুল করিমের বরকত আজমত নিয়ে আলোচনা করতেছিলাম এত গুরুত্বপূর্ণ দামি কোরআন একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনেন বেশিক্ষণ আর আলোচনা করব না মনে করেন একজন মানুষের মৃত্যুর সময় হয়ে গেছে ওই মানুষটা দুনিয়াতে কোনো নেকির কাজ করে নাই ওই মানুষটা দুনিয়াতে কোনো নেকির কাজ করে নাই তাকে আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আযাব দিতেছে এমন মুহূর্তের ভিতরে কিতাবের ভিতরে লিখতেছে ওই লোকটা যদি এক অক্ষর কোরআন নাও পড়া জানে দৌড়াইয়া যাও নুরানি হাফেজিয়া মাদ্রাসায় অথবা মসজিদের ভিতরে যাও ইমাম মুয়াজ্জিন আর হাফেজে কোরআন ছাত্রদেরকে ডাইকে নিয়ে আসো ওই মৃত্যু মৃত্যু শয্যায় শায়িত কঠিন জাকান্দারিতে কষ্টপ্রাপ্ত ব্যক্তির মাথার কাছে বসাইয়া ওই হাফেজে কোরআন ছাত্রকে এই দামি বরকতপূর্ণ কালামুল্লাহ শরীফের তিলাওয়াত জারি করে দাও এই কোরআনুল করিমের সূরাতুল ইয়াসিনটা পড়া জারি করে দাও এই বরকতপূর্ণ কালামুল্লাহর উসিলায় আজরাইল আলাইহিস সালামের বাহিনী জাকান্দারির কষ্ট বন্ধ করতে বাধ্য হবে বলেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার ভাইরা আমার মজার কথা শুনেন দুনিয়ার সমস্ত ডিগ্রি একত্র কইরা মৃত্যুর সময় আজরাইলকে দেখাইলে চার পয়সার ফায়দা নাই কিন্তু এই পৃথিবীর ভিতরে কিছু আল্লাহওয়ালা লোক আছে আল্লাহর দলভুক্ত কিছু লোক আছে তারা কারা আহলুল কুরআনহুম আহলুল্লাহ যারা কুরআনওয়ালা কুরআন শিক্ষা করে এটার উপর আমল করে তাদেরকে কুরআনওয়ালা বলা হয় এরাই হচ্ছে আল্লাহর দলভুক্ত লোক বলেন না সুবহানাল্লাহ দুনিয়ার সমস্ত ডিগ্রি একত্র করে মৃত্যুর সময় আজরাইলকে দেখাইলে চার পয়সার ফায়দা নাই কিন্তু যেই লোকটা দুনিয়ার ভিতরে কোরআন শিখতো এটার উপর আমল করতো
ওই কোরআনওয়ালা ব্যক্তির কোনো টেনশন নাই, পেরেশানি নাই। একজন ওই ব্যক্তির কোরআনওয়ালা ব্যক্তির যখন মরণ ঘনায় আসে ভাইরা আমার, আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইনফরমেশন করেন, ওগো আজরাইল যাও একটু আগে যাও, যাওয়ার পরে আমার কোরআনওয়ালা ব্যক্তিকে আমার পক্ষ থেকে সুসংবাদ শোনায় দাও। বলেন না সুবহানাল্লাহ, চমৎকার এমন ওয়াজ করো যেই ওয়াজের কারণে আমার বান্দা একাই পরপারের দিকে যাইতে মনে চায়। সুবহানাল্লাহ, কিতাবের ভিতরে লিখতেছে ভাইরা আমার, কোরআনওয়ালা ব্যক্তিকে যখন আজরাইল আলাইহিস সালাম তার কাছে যায় বন্ধুত্ব গড়ে তুলে, কিন্তু কোরআনওয়ালা ব্যক্তি দীর্ঘদিন পর্যন্ত দুনিয়াতে থাকার কারণে দুনিয়ার কিছু হইলেও তো মহাব্বত আছে, আজরাইল আলাইহিস সালামের ওয়াজে তার দিলটা ঘামে না। আল্লাহ পাক ডাক দিয়া বলে, ওগো আজরাইল বক্তৃতা বন্ধ কইরা দাও, এতক্ষণ পর্যন্ত যে জান্নাতের ওয়াজ শুনাইলা এখন জান্নাতের দরজাগুলা খুইলা, আমার কোরআনওয়ালা বান্দাকে জান্নাতের নিয়ামতগুলা সরাসরি দেখাইয়া দাও। সুবহানাল্লাহ, এজন্যই তো দুনিয়াতে বহু মানুষকে দেখবেন মৃত্যুর সময় হাসতেছে, আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? দুনিয়াতে বহু মানুষকে দেখবেন মৃত্যুর পর এলাকার ভিতরে সুঘান ছড়াইয়া গেছে। ও মুসলমান, দুনিয়াতে এমন একজন বুজুর্গ ছিল গালেবার ফুজাইল ইবনে ইয়াজ রহমাতুল্লাহ আলাই, ওনার মৃত্যুর সময় যখন ঘনাইয়া গেল আল্লাহ পাক রব্বুল আলামিন আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইনফরমেশন করলেন, ওগো আজরাইল যাও যাও যাও, কিন্তু গালেবান ফুজাইলের কাছে যাইয়া তুমি কোনো ওয়াজ করবা না, কোনো বয়ান করবা না, সরাসরি জান্নাতগুলা তার চোখের সামনে তুইলা ধরো। জুরে বলেন সুবহানাল্লাহ। এবার আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম যখন গালেবান ফুজাইল ইবনে ইয়াজ রহমাতুল্লাহের কাছে যাইয়া সরাসরি জান্নাতের গেটটা খুইলা জান্নাত দেখাইয়া দিলেন, ফুজাইল ইবনে ইয়াজ রহমাতুল্লাহ আলাই একবার মাত্র টেরা চোখে জান্নাতের দিকে তাকাইলেন, এরপরেই চক্ষু দুইটা বন্ধ করে ফেললেন, চোখের পানিগুলা সাইরা দিয়া কবিতা শোনানো শুরু কইরা দিলেন, লাউকা না মাংজিলাতি ফিল হুববি মা কদ রাআইতু ফাকাদ দাইয়াতু আইয়ামি, ওগো রব্বুল আলামিন তুমি এগুলা কি দেখাইতেছো মরণের মুহূর্তে আমায়, আমি তো সারা জীবন রাত্রি জেগে জেগে এই জান্নাতের প্রেম মহাব্বতে কখনো রাত্রি জাগি নাই, আমি তো কখনো রাত্রি জাগি জেগে জান্নাতের তাসবি পড়ি নাই, ওগো আসমান জমিনের মালিক আল্লাহ, আমি তো আমার জীবনকে সারাটা জীবন তোমার প্রেমের আগুনে জ্বালাইলাম, জীবনে যা খাইতে মনে চাইছে খাই নাই, যতটুকু ঘুমাইতে মনে চাইছে ঘুমাই নাই, শীতের কনকনে রাতের মধ্যে ঘুম থেকে জাগ্রত হইয়া ঠান্ডা পানি দিয়ে উজু কইরা দুই রাকাত নামাজ পইরা তোমার প্রেম বাগানের মধ্যে ঢুইকে গেছি, আল্লাহু আকবার বলে তোমার কুদরতি পায়ের মধ্যে সিজদাটা লাগাইয়া দিছি, ওগো আসমান জমিনের মালিক আল্লাহ, সারা জীবন তোমার কুদরতি পায়ের মধ্যে সিজদাটা লাগাইয়া আল্লাহ আল্লাহ বইলা তাসবি গাইলাম, সারা জীবন তোমার প্রেমের আগুনে নিজেকে জ্বালাইলাম, সারা জীবন তোমার প্রেমের আগুনে জ্বালানোর প্রতিদান কি এইগুলা যা তুমি আমারে দেখাইলা? না না না, এগুলা যদি আমার প্রেমের প্রতিদান হয় তাহলে তো আমি আমার জীবনকে বরবাদ কইরা দিছি। বলেন আল্লাহু আকবার। জান্নাতু দু জখসে ইয়া রব ক্যা করো আর জু হে মাই তুঝে দেখা করো, ওরো গিলমা যতনে নিয়ামত হায় তু সবসে বর কর নিয়ামতে দিদারে তু। বলেন সুবহানাল্লাহ। ও মুসলমান একটু মনোযোগ দিয়া শুনেন, আগার খাহাম কে রাজে দিল বগু ইয়ম জানো মিয়াবম, ওয়াগার জায়গে সবদ পয়দা তুরাতন হানো মিয়াবম, ওয়াগার ইয়াবম তুরাতন তনহা ওহম শাওয়াত যায় পয়দা বুখুশি গম কুনম খুদরা ও মন খুদরা নমি দানম, এশকে আউয়াল দর দিলে মাশুকে পয়দা মি শাওয়াত তানা সুজদ সম্ম কাই পরওয়া না শাইদা মি শাওয়াত, জু জলাতা হে কিসি কো ও ভি জলতা হে জরুর, সমা ভি জল জাতে হে পরওয়া না জল জানে কে বাদ, একটা জবান বন্ধ রাখবেন না, জোরে বলেন আল্লাহু আকবার। গালেবান ফুজাইল ইবনে ইয়াজ ডাক দিয়া বলতেছে, গো আসমান জমিনের মালিক আল্লাহ,
আমি তো আমার জীবনকে তোমার প্রেমের আগুনে সারা জীবন জ্বালাইলাম আমার জীবনের শেষ মুহূর্তে তুমি কি দেখাইতেছ এগুলো আমি দেখতে চাই না গো আল্লাহ এই কথা বইলা চক্ষু দুইটা যখন বন্ধ করছে আল্লাহ তাআলা ডাক দিয়া বলে ওগো আজরাইল জান্নাতের দরজাগুলো বন্ধ কইরা দাও বুঝেছি বুঝেছি আমার পাগল আমাকে নাজ্জালা করা ছাড়া পৃথিবী ছাড়তেই রাজি হবে না বলেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার ভাইরা আমার এই কোরআনওয়ালা ব্যক্তিকে যখন জান কবজ করে নেওয়া হলো তাকে যখন কবরস্থ করে দেওয়া হলো এবার চলুন তো দেখি সেই কবরের মধ্যে কোন জিনিসটা বেশি কাজে দেয় ও মুসলমান ইমানদার বলেন না সেই কবরের ভিতরে MBBS FCPS FRCS LLB এগুলো কোনো কাজে দিবে নাকি ভাইরা আমার কিন্তু এই কোরআনুল কারীমের শিক্ষা যেটা মাদ্রাসা দিকে দেওয়া হয় সেই বরকতপূর্ণ কোরআন কি পরিমাণ কাজে দেবে একটা মাত্র তথ্য বলেই আমি আমার বয়ান শেষ করে দেব ইনশাআল্লাহ কষ্ট হইতেছে নি আপনাদের বন্ধুরা আমার ভাইরা আমার বিশ্ব নবীজি হাদিস শরীফের ভিতরে বলেন ইযা বুদিআ আল মাইয়িতু ফি কবরিহি একজন মাইয়িতকে যখন কবরের ভিতরে রাখা হয় অবস্থাটা কি হয় একটা আপনাদেরকে উদাহরণ দিয়া বুঝাই মনে করেন আপনাদের এই ভূমির খিল অঞ্চলের ভিতরে সবচাইতে ধনী মানুষ যেই লোকটা আছে ওই ধনী মানুষটা বর্তমান সময়ের সবচাইতে উন্নত মানের একটা বিটকেস যেই বিটকেসের দাম মনে করেন 5 লক্ষ টাকা এই বিটকেসের ভিতরে ব্যাংক থেকে নগদ 5 কোটি টাকা নিয়ে রওনা করে দিল ভাইয়েরা আমার ঢাকার পথে বাস গাড়ি দিয়ে বাস চিনেন তো আপনারা এই বাস গাড়ি দিয়ে রওনা করে দিল এরপরে ঢাকা নেমে গেল মহাখালীতে যখন গাড়ি থেকে নামলো আল্লাহর বান্দা রাত্রি তখন 3টা বাজে কয়টা বাজে ভাইরা আমার রাত্রি তখন 3টা বাজে যখন গাড়ি থেকে নামবে উন্নত মানের বিটকেস হাতের মধ্যে আছে আপনারা বলুন তো দেখি উন্নত মানের বিটকেসটা হাতের মধ্যে দেখা চতুর্দিক থেকে সন্ত্রাসীরা ঘিরে ফেলবে কি ফেলবে না চতুর্দিক থেকে যখন সন্ত্রাসীরা ঘিরে ফেললো আল্লাহর বান্দা চিন্তা করলো 5 কোটি টাকা যাবে তো যাবে জীবনটাও যায় নাকি আল্লাহর বান্দা যখন এমন পেরেশানির মধ্যে পড়ে গেল এমন মুহূর্তের ভিতরে আমাদের বাংলাদেশের র‍্যাবের প্রধান যিনি আছেন উনি তার দলবল নিয়া অস্ত্রশস্ত্র সজ্জিত অবস্থায় ওই ব্যক্তির পাশে এসে দাঁড়াইল আপনারা বুঝে থাকলে বলুন তো দেখি এখন সন্ত্রাসীরা থাকবে না ভাইগা চলে যাবে ভেগে চলে যাবে আমি আপনাদেরকে নবীজির হাদিস মেসাল দিয়া বুঝাইতে চাই বিশ্ব নবীজি বলেন ইযা বুদিআ আল মাইয়িতু ফি কবরিহি একজন মাইয়িতকে যখন কবরের ভিতরে রাখা হয় অবস্থাটা কি হয় বলে যে আযাবের ফেরেশতাগুলা চতুর্দিক থেকে কিলবিল কইরা গায় কিন্তু ওই লোকের কোনো পেরেশানি নাই যেই লোকটা দুনিয়ার ভিতরে কোরআন শিখছে কোরআন অনুযায়ী নিজের জীবনকে জ্বালাই চালাইছে ওই কোরআনওয়ালা ব্যক্তির কোনো চিন্তা নাই কেন কেন আযাবের ফেরেশতাদেরকে দেখলেই এই কোরআন নামক গ্রন্থটা বরকতপূর্ণ কালামটা ওই ব্যক্তির মাথার দিক থেকে র‍্যাবের ভূমিকা পালন করে দাঁড়ায়া যাবে জুরে বলেন সুবহানাল্লাহ কোরআনুল কারীম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবে কি ব্যাপার এইদিকে আসো কেন আযাবের ফেরেশতা বলবে আমরা এইদিকে আসতে চাই কোরআন ডাক দিয়ে বলবে খবরদার তোমরা যাদের কাছে আসতেছ সে হলো আমার পার্সেন্ট তোমরা হইলে আল্লাহর ফেরিস্তা আর আমি হইলাম সরাসরি আল্লাহর কুদরতি জবানের কালাম আমি যতক্ষণ পর্যন্ত এখানে উপস্থিত থাকব ততক্ষণ পর্যন্ত তোমরা কেউ আমার এই কোরআনওয়ালা ব্যক্তির কাছে তোমরা কেউ আসতে পারবা না এবার কোরআন সেই কোরআনওয়ালা ব্যক্তিকে ডাক দিয়া বলবে ও দুস্তু তুমি ঘুমাও ও দুস্তু তুমি ঘুমাও দুনিয়াতে আমাকে তেলাওয়াত করছো তামাম রাত্র জায়গা জায়গা আমি কোরআন অনুযায়ী নিজের জীবন চালাইছ আজকে তোমার ঘুমাবার পালা পাহারা দেবার পালা হইল আমার ও দোস্ত তুমি ঘুমাও যতক্ষণ পর্যন্ত তোমাকে আল্লাহর আদালতে দাঁড় করাইয়া নির্দোষীতে খালাস করে জান্নাতে না পৌঁছাইব ততক্ষণ পর্যন্ত আমি কোরআনুল কারীম তোমার পিছু ছাড়বো না একটা জবান বন্ধ রাখবেন না উচ্চ কণ্ঠে পড়েন সুবহানাল্লাহ গরকুর কাহা নিশাবু রোজ আই হাবিব আহর গিল মাতুরা বাসদ নসিব তালিয়ে কর আ পছন্দ পেশে খোদা আহর গিল মা লা জরম বাহারাশ ফেদা বলো হে আউয়াল আলিফ বাতা নাখানি
যে কুরআদর সে খান্দন কই তুয়ানি চন্দখানি হকমতে ইউনানিয়া হকমতে কুরআনিয়া রাহম বাখাজরে বলেন সুবহানাল্লাহ বন্ধুরা আমার ভাইরা আমার তাহলে কুরআন বড়ই বরকতপূর্ণ কালাম এজন্যই তো বিশ্বনবীজি বললেন তাবারক বিল কুরআন ফাইন্নাহু কালামুল্লাহ ওয়া খরাজ আনহু ও পৃথিবীর মানুষ তোমরা তো অনেক কিছু দিয়েই বরকত হাসিল করো তোমরা কুরআনের মাধ্যমে বরকত হাসিল করো এইজন্য ভাইরা আমার আর আলোচনা লম্বা করব না একটু মনোযোগ দিয়ে শুনবেন শেষ কথা বলি যুবক ভাই যারা আছো কোরআন এখনো পড়তে পারো না আরে এই মধ্যভূমির খিল উমর বিন খাত্তাব রাদিয়াল্লাহু আনহু মাদ্রাসায় আয়েশা হুজুরের কাছে বসে বলো হুজুর আমি তো সব শিখলাম কোরআন শিখতে পারি নাই একটু বরকতপূর্ণ কালামটা আমারে শিখাইয়া দেন লজ্জা লাগবে নাকি যুবক ভাই লজ্জা লাগবে নাকি যুবক ভাই কোনো লজ্জা নাই মুরব্বী যারা আছেন এখনো তো কোরআন পড়তে পারেন না এমন আছে না নাই এই বরকতপূর্ণ কালামুল্লাহ শরীফ যদিও পরিপূর্ণ শিখার মতো যদি কোনো শক্তি এরকম সামর্থ্য না হয় তাহলে কমপক্ষে নামাজের ভিতরে যতটুকু পড়া দরকার শুদ্ধ কইরা এতটুকু শিক্ষা করার দরকার আছে না নাই ও মুরব্বী বাবারা নিজে তো আলেম হইতে পারেন নাই কোরআন হাফেজ হইতে পারেন নাই একটা সন্তানকে মাদ্রাসায় ভর্তি করাইয়া দেন এই সন্তানটা যদি হাফেজে কোরআন হইতে পারে কি বরকত হবে কি বড় হবে কত বরকত হবে বিদায় রাগ মুহূর্তে আপনাদেরকে একটু বইলা যাই একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে সুবহানাল্লাহ একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে ভেঙে যাবে মরদুদ শয়তান থাকিবে ইমান আল্লাহু আকবার বলবেন না ইমানি আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার একটি ছেলে হাফেজ হলে পড়বে কোরআন মৃত্যুকালে ভেঙে যাবে মরদুদ শয়তান থাকিবে ইমান ভেঙে যাবে মরদুদ শয়তান থাকিবে ইমান জান কবজের সময় তোমার হইবে রে আসান কোরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান জান কবজের সময় তোমার হইবে রে আসান তোমায় যখন কবর দিবে কবর আজাব শুরু হবে সেই দিন কুরআনের দুয়াতে ক্ষমা করবেন রহমান সেই দিন কুরআনের দুয়াতে ক্ষমা করবেন রহমান জান কবজের সময় তোমার হইবে রে আসান হাসর ময়দান যেদিন হবে নেকিগুলি ওজন হবে হবে কি হবে না তোর ময়দান যেদিন হবে নেকিগুলি ওজন হবে সেদিন কান্ডারি হইয়া তোমায় তরাইবে কুরআন সেদিন কান্ডারি হইয়া তোমায় তরাইবে কুরআন জান কবজের সময় তোমার হইবে রে আসান কুরআন শিখাও ছেলে মেয়েকে ওহে মুসলমান জান কবজের সময় তোমার হইবে রে আসান জান কবজের সময় তোমার হইবে রে আসান জান কবজের সময় তোমার হইবে রে আসান আল্লাহ তাআলা আমাকে আপনাকে সমস্ত মুমিন মুসলমানদেরকে এই বরকতপূর্ণ কালাম শিখে এটা জেনে বুঝে এটার উপর আমল করে কবরে যাওয়ার তৌফিক দান করুন সবাই বলে আমিন দয়া করে আর লম্বা করার জন্য আবদার করেন না অনেক লম্বা রাস্তা কষ্ট অবস্থা যায় এখন পিছন দিকে দু একজন দাঁড়ায় করেন হুজুর আর কতক্ষণ চলুক আজকে আর চালাবো না ইনশাআল্লাহ বয়স অল্প তো কিন্তু জার্নিংটা বেশি হয়ে যাইতেছে আপনারা খাস করে দোয়া করেন ইলম কালামের তো কোনো যোগ্যতা নাই আগেই বলছি চেয়ারটা বড় দামি চেয়ার নেবে ঠিক এখানে যারা বসে ওনাদের আসলে এই ছাত্র হওয়ার যোগ্য না তারপরও বসে একটু দোয়া নেওয়ার জন্য বরকত নেওয়ার জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করবেন আমার জন্য আল্লাহ তাআলাও যেন আমাকে আমাকেও যেন আল্লাহ তাআলা দিনদার আল্লাহওয়ালা হক্কানি হাফেজে আলেমে দিন হিসাবে কবুল করেন সবাই বলি আমিন আর এত দূর থেকে আয়েশা আপনাদেরকে একটু জোরে বলতে বলছি এদিক সেদিক বলছি রাগটাক করছেন নি আপনারা
রাগটাক করছেননি দোয়া করেন আল্লাহ তাআলা যেন আমাকে উচ্চলার পথে সমস্ত বিপদ থেকে হেফাজত করেন আজ থেকে নিয়ত করেন যুবক যারা আছো তোমরা নিয়ত করো আজ থেকে কোরআন শিখা শুরু করে দিব ইনশাআল্লাহ মুরব্বি যারা আছেন হ্যাঁ শিখা শুরু করে দিব মুরব্বিদের সন্তানদেরকে মাদ্রাসায় ভর্তি করায়া দিবেন এই যে কত সুন্দর মাদ্রাসার ভিতরে বসে রইলাম এখানে কোরআন শিক্ষা দেওয়া হয় কমপক্ষে নবীজি যেটা বলেছেন তালাবুল ইলমি ফারিদাতুন আলা কুল্লি মুসলিম যতটুকু শিক্ষা করা ফরজ কমপক্ষে এতটুকু আগে শিক্ষা দেন এরপরে ডাক্তার ব্যারিস্টার ইঞ্জিনিয়ার বানায়েন কোনো সমস্যা নাই এরপরে যদি আপনি ডাক্তার ব্যারিস্টার ইঞ্জিনিয়ার বানান এই সন্তান আপনাকে আর বৃদ্ধাশ্রমে দিবে না কথা ঠিক কিনা এই সন্তান আপনাকে কখনো ফেলে দিবে না কথা ঠিক কিনা আপনি বৃদ্ধাশ্রমে যায় দেখেন বাংলাদেশ নয় তাম পৃথিবীর ভিতরে যত বাপ মা লাঞ্ছিত কোনো হাফেজে কোরআনের বাবা মা নয় কোনো আলেমি দিনের বাবা মা নয় দুনিয়ার শিক্ষায় শিক্ষিত হইয়া বড় রিটায়ার্ড পার্সন হইয়া আব্বা আম্মাকে বৃদ্ধাশ্রমে দিয়ে আসে কথা ঠিক কিনা এই জন্য ভাইয়েরা আমার সন্তানটাকে দিনই শিক্ষা দেন আল্লাহ তাআলা আমাকে আপনাকে সমস্ত মুমিন মুসলমানদেরকে বলনেওয়ালা এবং শুননেওয়ালা সকলকেই ভুলগুলি ক্ষমা করে সহি কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুন সবাই বলি আমিন ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু মুনাজাত আপনি করেন না হুজুর আপনি দোয়া করেন আপনার দোয়া কবুল হবে আচ্ছা সমাজ কল্যাণ পরিষদ এই মাহফিলের জন্য বিশেষ অবদান রাখছে এদের জন্য একটু দোয়া করবেন ঠিক আছে আমরা সবাই আউযু বিল্লাহ বিসমিল্লাহ পড়ে সূরাতুল ইখলাস তিনবার পড়ে নিই আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম বিসমিল্লাহির রহমানির রহিম قل هو الله احد الله الصمد لم يلد ولم يولد ولم يكن له كفوا احد بسم الله الرحمن الرحيم الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين اياك نعبد واياك نستعين اهدنا الصراط المستقيم صراط الذين انعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين آمين اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد أستغفر الله أستغفر الله أستغفر الله ربي من كل ذنب وأتوب إليه لا حول ولا قوة إلا بالله العلي العظيم الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين اللهم حبب إلينا الإيمان وزينه في قلوبنا وكره إلينا الكفر والفسوق والعصيان واجعلنا من الراشدين ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين رب العالمين গভীর রজনী পর্যন্ত আমরা আজকের এই মাহফিলের ভিতর অনেক আলোচনা করছি গো আল্লাহ আমাদের এই সমস্ত আলোচনাগুলোর মধ্যে ভুলগুলো ক্ষমা কইরা সহি কথাগুলোর উপর বলনেওয়ালা এবং শুননেওয়ালা সকলকে আমল করবার মতো তৌফিক তুমি দিয়া দাও ওগো রব্বুল আলামিন তোমার কালাম মাজিদ থেকে সূরা পড়ছি গো আল্লাহ তোমার হাবিবের প্রতি দরুদ পাঠ করছি গো আল্লাহ আর হাদিয়াকে লক্ষ কোটি গুণ বৃদ্ধি করিয়া আকাই নামদার তাজদার মদিনা জনাবে মুহাম্মদ রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে তুমি পৌঁছাইয়া দাও ও গো রব্বুল আলামিন মেহরবানি করে আজকের এই মাহফিলকে তুমি কবুল ও মঞ্জুর কইরা নাও এই মাহফিলের যারা আয়োজন করছে মাদ্রাসা এবং এলাকাবাসী এবং প্রবাসী ভাইদের যৌথ উদ্যোগে আল্লাহ প্রবাসী ভাইয়েরা দেশের বাইরে যাইয়া আব্বা আম্মা স্ত্রী সন্তানদেরকে রাইখা কত কষ্ট করে কামাই রুজি করে গো আল্লাহ
কত প্রবাসী বিদেশ থাকাকালীন অবস্থায় দুনিয়াতে আব্বা আম্মা ইন্তেকাল হইয়া চলে যায়, সরাসরি কাছ থেকে দেখার মতো সৌভাগ্য অর্জন হয় না। দিলের মধ্যে কত ব্যথা, যার মা বাবা দুনিয়াতে নাই সে তো জানে আব্বা আম্মা কত বড় দামি জিনিস। সমস্ত প্রবাসী ভাইদের দান গুলাকে কবুল কইরা নাও, সমস্ত প্রবাসী ভাইদেরকে হালাল পথে কামাই রুজির মধ্যে বরকত দিয়া দাও, সুস্থতার সাথে যেন আবার পুনরায় সন্তানাদি বাচ্চা আব্বা আম্মার কাছে ফিরে আসতে পারে মতো তৌফিক দিও গো আল্লাহ। অত্র মাদ্রাসাকে কবুল ও মঞ্জুর কইরা নাও, এলাকাবাসীকে তুমি কবুল কইরা নাও, যত মানুষ কবরবাসী আছে গো আল্লাহ সমস্ত কবরবাসীদের কবরটা জান্নাতের বাগান তুমি বানায়া দাও। ওগো রব্বুল আলামিন, যারা আমিন আমিন করতেছি আমাদের অনেকের আব্বা আম্মা নাই, দাদা দাদি নাই, উস্তাদ আসাতিজা কেরাম আত্মীয় স্বজন অনেকেই কবরবাসী হয়ে গেছে গো আল্লাহ, মেহরবানি কইরা গো মাবুদ সমস্ত কবরবাসীদের কবরটা জান্নাতের বাগান বানাইয়া দাও। আমরাও তো কবর পথের যাত্রী গো আল্লাহ, কবরে যাওয়ার আগে সামানাপত্র তৈরি করে কবরে যাওয়ার মতো তৌফিক দিও গো আল্লাহ। রব্বুল আলামিন, আজকের এই মাহফিলকে সফল করতে গিয়া যারা যেভাবে কষ্ট দিয়া, শ্রম দিয়া, বুদ্ধি দিয়া, সময় দিয়া মাদ্রাসার ছাত্র উস্তাদ আসাতিজা কেরাম মসজিদের ইমাম সাহেব হুজুর থেকে নিয়ে যুবক ভাই যারা আছে সকলের মেহনত গুলাকে তুমি কবুল ও মঞ্জুর কইরা নাও, এই মেহনতকে উসিলা কইরা আল্লাহ পরকালে নাজাতের ফয়সালা কইরা দিও গো আল্লাহ। ও গো আসমান জমিনের মালিক আল্লাহ, একবার তওবা করেছি আবার সেই গুনার মধ্যে লিপ্ত হয়েছি, আবার তওবা করেছি আবার সেই গুনার মধ্যে লিপ্ত হয়েছি গো আল্লাহ। এলাহি গর কে দরিয়ায়ে গুনাহাম তুমি দানি ও খুদ হাসতি গওয়াহাম, গুনাহে বে আদদ রাবারে বসতাম হাজারো বারে তওবা হাস খসতাম, জিস ঘড়ি নিকলে বদন সে মেরি যা কলমায়ে তৌহিদ হু বিরদে জোবা একায়ক এস কনে মুঝকো জগায়া, জগা করসু মুসিবত মে ফসায়া। রব্বুল আলামিন, ঘুরতে বেড়াইতে যাওয়ার জন্য আমেরিকা যাওয়ার কোনো ইচ্ছা নাই ওগো আল্লাহ, লন্ডন যাওয়ার কোনো ইচ্ছা নাই। জীবনে একটা বার হইলেও তোমার ঘর তোমার হাবিবের রওজাটা জিয়ারত করার তৌফিক দিও গো আল্লাহ। না আমেরিকা না লন্ডন সে হুলফত আমি মস্তে মদিনা কর খুদায়া। রব্বুল আলামিন, অনেক ভাই দোয়া চাইছে রাখার ভিতরে কত মানুষ অসুস্থ আছে গো আল্লাহ, আমরা যারা পেরেশানি আছি অসুস্থ আছি আমাদের সকলকেই পেরেশানি মুক্ত অসুস্থ মুক্ত কইরা দাও গো আল্লাহ। যারা দোয়া চাইছে সকলের দিলের মনে সমস্ত নেক মাকাসেদ গুলা পুরা কইরা দিও গো আল্লাহ। রব্বুল আলামিন, চলার পথে চোখের সামনে দেখি কত অ্যাক্সিডেন্ট হইয়া জীবিত মানুষগুলা ইন্তেকাল করতেছে গো আল্লাহ, তারা তো জানতো না এখনই মৃত্যু হয়ে যাবে, কত প্লেন প্রোগ্রাম ছিল কিন্তু সব কিছুর সিরিয়াল থাকলেও যাওয়ার তো কোনো সিরিয়াল নাই গো আল্লাহ, আমাদেরকে হঠাৎ অ্যাক্সিডেন্টের মৃত্যু থেকে হেফাজত কইরো গো আল্লাহ। রব্বুল আলামিন, ফরিয়াদ জানাই তোমার কাছে, জালেমদের জুলুম থেকে মাজলুমদেরকে হেফাজত করো গো আল্লাহ, জালেমদের জুলুম থেকে কারাগার থেকে মজলুম হলে আমায় কারামদেরকে মুক্তির ফয়সালা কইরা দাও ও গো রব্বুল আলামিন। তোমার হাবিবের দরুদের উসিলায় আমাদের দোয়াখানা কবুল ও মঞ্জুর কইরা নাও। রব্বানা লা তুযিগ কুলুবানা বাদা ইযা হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব, সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রেজেন্টস বাই কোয়াকাটা মিডিয়া সেন্টার। হক্কানি আলমদের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কুয়াকাটা মিডিয়া সেন্টার, ইসলামিক বিনোদনের বিশ্বস্ত সঙ্গী।